হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন রাজু রায়হান চ্যানেল, আর আমি রাজু রায়হান আছি আপনাদের সাথে। আজকে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আপনাদের ইমোর রিংটোন পরিবর্তন করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা যে ইমোটা ব্যবহার করে থাকি, দেখা যায় যে সাধারণত প্রায় আমরা সবাই বর্তমান যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তারা কিন্তু আমরা সবাই এই ইমোটা ব্যবহার করে থাকি। দেখা যায় যে আমাদের ইমোতে কেউ যদি কল করে, যে রিংটোনটা বাজে অন্য কারো ইমোতে কল দিলে কিন্তু সেই রিংটোনটাই বাজে। তো এতে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই যে আসলে কার ফোনে কলটা আসলো, আমার ফোনে নাকি আমার পাশে যে অন্য কেউ আছে তার ফোনে। তো আজকে আমি আপনাদের খুব সহজেই দেখিয়ে দিব যে আপনারা চাইলেই আপনাদের পছন্দের রিংটোনটি আপনারা ইমোতে সেট করতে পারবেন। তো এই ইমো রিংটোনটা পরিবর্তন করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হলো আমরা আমাদের ইমোটা ওপেন করব। ওকে, তো আমি ইমোটা ট্যাপ করে দিলাম। ইমোতে ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসে, এটা আমরা সকলেই জানি। ওকে, তো এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো এই যে নিচে কর্নারে যে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে এই যে মোর নামক যে অপশন আছে আমরা সেখানে ট্যাপ করে দেব। তো সেখানে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা পেজে আপনাকে নিয়ে আসা হবে। তো এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো এই যে দুয়ে যে দেখতে পাচ্ছেন সেটিংস, ওকে, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর তো এরকম একটা পেজ চলে আসবে। তো পেজ চলে আসার পর আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের ইমো রিংটোনটা চেঞ্জ করার জন্য আমরা এখান থেকে এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, ওকে, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, নোটিফিকেশনে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা পেজ চলে আসবে। তো আমরা এখান থেকে আমরা আমাদের ইমো রিংটোনটা পরিবর্তন করার জন্য আমরা যে কাজটা করব সেটা হলো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কলস, সেখানে ট্যাপ করে দিব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা উঠছে রিংটোন আর নিচে উঠছে কলের টিউন। ওকে, তো আমাদের ইমো রিংটোনটা আমরা চেঞ্জ করব। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, এখানে দেখা আছে ডিফল্ট রিংটোন। ওকে, তো আমাদের কিন্তু সবার ইমোতেই এই রিংটোনটা অটোমেটিকলি দেওয়া থাকে, তো আমরা সেটা এখন চেঞ্জ করব। ওকে, তো আমি এখান থেকে রিংটোনে ট্যাপ করে দিলাম। ওকে, রিংটোনে ট্যাপ করে দেওয়ার পর এখন আমরা এটা সেট করার জন্য যে অপশনটা দেখতে পাচ্ছেন সিস্টেম রিংটোন, ওকে, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের যত রিংটোন আছে এখানে কিন্তু সবগুলো শো করছে। ওকে, তো আমি যদি একটু আপনাদের ট্যাপ করে দেখাইতেছি আমাদের এই মধ্যে কোন রিংটোনটা আছে, এই যেখানে ট্যাপ করে দিলাম, এই যে ওকে, তো আমাদের কিন্তু সবার ফোনেই এই রিংটোনটা থাকে। তো এখানে নিচে যে রিংটোনগুলো দেখতে পাচ্ছেন আমরা চাইলেই কিন্তু আমাদের ইমোতে এই রিংটোনগুলো সেট করতে পারবো। জাস্ট আমরা যে রিংটোনটা সিলেক্ট করব সেই রিংটোনের উপর ট্যাপ করে দিব। ওকে, এরকমভাবে আমাদের এখান থেকে যেটা ভালো লাগবে সেটা আমরা ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পর আমরা যদি আমাদের ইমো রিংটোনে এটা সেট করতে চাই তাহলে যে কাজটা করব সেটা হলো এই যে নিচে যে দেখতে পাচ্ছেন ওকে, আমরা সেখানে ট্যাপ করে দিব। ওকে, তো দেখতে পেলেন আমি কিন্তু সেখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু লেখা উঠছিল ডিফল্ট রিংটোন, এখানে দেখতে পাচ্ছেন লেখা উঠছে সেট আউট। তো আমার ইমো রিংটোনে এটা সেট হয়ে গেছে। তো তারপরে আমি আপনাদের যে মজার জিনিসটা দেখাবো সেটা হলো আমরা আবার এখানে যাব, যাওয়ার পর আমাদের যদি মনে হয় যে না আমি এখান থেকে কোনো রিংটোন নেব না, আমি আমার ফোনের ডাউনলোড দেওয়া রিংটোন আমি ইমোতে সেট করব, তা আমরা এখান থেকে যে কাজটা করব সেটা হলো যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, ওকে, আমরা সেখানে ট্যাপ করে দেব। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এই যে উপরে যে দেখতে পাচ্ছেন লার্জ ফাইল আপনারা সেখানে ট্যাপ করে দেবেন। ওকে, সেখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনের যে সকল গান আছে সেগুলো এখানে শো করবে। তো আপনি যে গানটা আপনার ইমো রিংটোন হিসেবে রাখতে চান সেই গানের উপর আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি একটা গানের উপর ট্যাপ করে দিলাম। ওকে, তো ট্যাপ করে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন সেই গানটা কিন্তু চলে আসলো। তো এখন যদি আমি এখানে ট্যাপ করে দিই তাহলে কিন্তু এই গানটা আমার ইমো রিংটোনে সেট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।